প্রায় ১.৫ ঘন্টা ধরে ভূমিকম্প হয়েছে মঙ্গল গ্রহে। পৃথিবীতে এমন ভূমিকম্প কয়েক মিনিট স্থায়ী হলে প্রাণহানি হতে পারে লাখো মানুষ। আর বরাবরের মতো মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার মনুষ্যবিহীন মহাকাশ যান ইনসাইট ল্যান্ডার রোবট লাল গ্রহের খালি ধুলো সমভূমিতে নীরবে বসেছিল। হঠাৎ সেখানে ভূমিকম্প শুরু হয়, প্রায় ১.৫ ঘন্টা ধরে চলে এর কম্পন। ইনসাইটে থাকা সিসমোমিটারে ধরা পড়া ভূমিকম্পের এই তথ্য চলে আসে পৃথিবীতে। রোবটের পাঠানো তথ্য অনুসারে এই ভূমিকম্পের তীব্রতা ছিল 4.2। বহুদিন ধরেই নাসার বিজ্ঞানীরা এমন বড় একটি ভূমিকম্পের জন্য অপেক্ষায় ছিলেন, কারণ এই বড় ধরনের ভূমিকম্প মঙ্গলের রহস্য উন্মোচনে বিজ্ঞানীদের সাহায্য করতে পারে। সম্প্রতি আরো দুটি বড় ভূমিকম্প হয়েছে মঙ্গল গ্রহে। 25 অগস্ট রোবটটি দুটি ভূমিকম্পের সংকেত পাঠায়, একটি ছিল 4.2 মাত্রার এবং অপরটি 4.1 মাত্রার। তার একটির উৎপত্তিস্থল ছিল নাসার ল্যান্ডার ইনসাইটের 575 মাইল দূরে। এ নিয়ে গত 1 মাসে 3বার লাল গ্রহের মাটি কেঁপে ওঠার প্রমাণ পেয়েছেন নাসার বিজ্ঞানীরা। এর আগে ইনসাইট সবচেয়ে বড় যে ভূমিকম্প পেয়েছিল সেটা ছিল 2019 সালে 3.7 মাত্রার। ইনসাইট ল্যান্ডারের প্রিন্সিপাল ইনভেস্টিগেটর ব্রুস ব্যানার্ড এপ্রিলে বলেছিলেন, মনে হচ্ছে মঙ্গলে ছোট ভূমিকম্পের তুলনায় বড় ভূমিকম্প কমই আঘাত হানে। বিষয়টা কিছু মাত্রায় রহস্যময়, কিন্তু এবারের ভূমিকম্পের ক্ষমতা সবকিছু বিবেচনায় 2019 সালের ভূমিকম্পের চেয়ে 5 গুণ বেশি শক্তিশালী। 2018 সালের নভেম্বরে মঙ্গল গ্রহে ইনসাইট ল্যান্ডারকে পাঠানোর পর থেকেই মঙ্গল সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়ার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। ইনসাইট ল্যান্ডার এখন পর্যন্ত মঙ্গল গ্রহে 7 শতাধিক ভূমিকম্প শনাক্ত করেছে। এতে করে গ্রহটির অভ্যন্তরীণ কাঠামো সম্পর্কে তথ্য পাওয়া গেছে। বিজ্ঞানীরা জানতে পেরেছেন, যতটা ভাবা হয়েছিল তার চেয়ে মঙ্গলের ভূত্বক অনেক পাতলা। এছাড়া অনেক জায়গায় ভাঙাচোরা আছে, ফলে পৃথিবীর ভূমিকম্পের চেয়ে সেখানে স্থায়িত্ব বেশি। বিজ্ঞানীরা আরো জানতে পেরেছেন, মঙ্গলের ভূত্বক গ্রহাণুর ও ধূমকেতুর প্রভাবে ভেঙে গেছে। এর ভূত্বক শুষ্ক ও ভঙ্গুর হওয়ায় এখানে পৃথিবীর ভূমিকম্পের চেয়ে দীর্ঘস্থায়ী হয়। মঙ্গল পৃষ্ঠে থাকা বিভিন্ন ফাটলের কারণে ভূমিকম্প শুরুর পর সেটা বারবার ফিরে আসতে থাকে। এছাড়া মঙ্গল পৃষ্ঠে আর্দ্রতাও কম, তাই রোবট মঙ্গলে যে ভূমিকম্পগুলো পেয়েছে সেগুলোর বেশিরভাগই সাধারণত 10 থেকে 40 মিনিট করে স্থায়ী হয়েছে। সম্প্রতি বিজ্ঞানীরা ভূমিকম্পের এই তথ্য ব্যবহার করে জানতে পেরেছেন, মঙ্গল গ্রহের গলিত কোর রয়েছে। তবে পৃথিবীর মতোই গলিত কোরের ভেতরে কঠিন কোর আছে কিনা তা নিয়ে তারা নিশ্চিত নন। মঙ্গল সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া গেলে বিজ্ঞানীরা ধারণা করতে পারবেন জন্মের সময় মঙ্গল গ্রহ কেমন ছিল, পাথুরে গ্রহগুলো আসলে কিভাবে জন্ম নেয়, আর তারপর কিভাবে সেগুলো বিবর্তিত হয়। বিভিন্ন গ্রহে প্রাণের অস্তিত্ব অনুসন্ধানের জন্য এই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব বিষয় সম্পর্কে পুরোপুরি ধারণা লাভ করতে পারলে মহাবিশ্বের অন্য কোথাও প্রাণের অস্তিত্ব আছে কিনা তা জানার পথে কয়েক ধাপ এগোতে পারবেন বিজ্ঞানীরা। প্রিয় দর্শক শ্রোতা, নিউজটি ভালো লাগলে শেয়ার করুন আর আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট সেকশনে। দূরবীন নিউজের সাথে থাকুন।